বলো প্রভু। দেখতে দেখতে আমরা বহুমেন্দ্র ঘরে প্রবেশ করেছি। বলো তো বিয়ে, পিতা যে আমাদের জন্য লক্ষ টাকা ব্যয় করে সুন্দর লঘুমেন্দ্র ঘরটি নির্মাণ করেছে। এই লঘুমেন্দ্র ঘর তত কাছে কত সুন্দর হয়েছে, খুব সুন্দর প্রভু। সত্যি এই লঘুমেন্দ্র ঘরের কোনো তুলনা হয় না। ও বিয়ে, আজকে রাত আমাদের জন্য কি রাত তুমি বলতে পারো? বলো প্রভু। ফুলো সজ্জা, এরা প্রত্যেকটা নারী এবং পুরুষের জীবনে একটি বার আসে। আর এরাতে মাঝে আমার সবকিছুর দায় দায়িত্ব তো হস্তে অর্পণ করেছে। প্রভু আমি যখন নগরে ছিলাম লোকমুখে শুনেছিলাম তুমি নাকি খুব সুন্দর গীত গাইতে পারো। প্রভু তাই যদি হয় পিতা বিলম্ব না করে সুন্দর রাতে তোমারও সুমধুর কণ্ঠে আমাকে একটি গীত শোনাতে পারবে না বিয়ে? বেশ প্রভু। কে বলি পাগল সে জানো কোথায় রইছু কত দূরে। এই মনে কেন এত কথা বলে? ও পাগল মনে কেন এত কথা বলে? কে বলে পাগল
বলে প্রভু জানা ছিল না তুমি এত সুন্দর গীত গাইতে পারো। ও বিয়ে, কথায় কথায় অনেক বিলম্ব হয়ে যাচ্ছে। কেন বিয়ে জানো, আমাদের বংশে একটি নিয়ম রয়েছে। বলো প্রভু। এ বংশে যারা আমাদের আগে বিবাহ করে এসেছে তারা সবাই তাদের হুলো সজ্জা রাতে পাশা খেলেছে। আরে কথা শোনো আমার, আই বিয়ে খেলাই পাশা খেলাই দেহ মন, বিবাহ রাত্রিতে পাশা খেলাই সর্বজন। প্রভু। আই বিয়ে খেলাই পাশা খেলাই দেহ উচিত, বিবাহ রাত্রিতে পাশা খেলাই দেহ উচিত। এই কি বলছেন এ প্রভু? এবার পাশার ডালাতে নিয়ে আমরা পাশা খেলতে যাবো। তবে শোনো প্রভু, আমি কি বলছি প্রভু, শোনো শোনো প্রভু, আজ জনমেরই চাষা আরে যৌবন প্রাণ হারিয়ে প্রভুকে খেলাইছে পাশা। প্রভু বাপ মানে কোটি নাই জানিয়ে দিবে ধন, আরে পাশাতে হারলে প্রভু আমি করিব কেমন? আর তোমার পিতার ধন আছে এই ভান্ডার ভরিয়া, আর অভাগে নির্ধন নাই পাশা খেলিব কি দিয়া? হ্যাঁ প্রভু। আমি হারিলে দিব তোমায় অষ্ট অলঙ্কার, আরে তুমি যদি হারো পাশায় দিবে তোমার সুন্দর রূপ যৌবনে। প্রভু পাশা খেলায় কোনো ধনরত্নের প্রয়োজন হয় তাই নাকি? চলে এসো প্রিয়া। বেশ প্রভু। এই তো আমরা পাশা খেলাতে নিয়েছি, তাই সর্বপ্রথম পাশা আমি খেলবো। বেশ প্রভু। প্রভু বেহুলা, এ কি প্রভু, আপনি যে হেরে গেলেন প্রভু। আমি যে তোমার কাছে হেরে গিয়েছি, সর্বপ্রথম পাশা খেলায় আমি যে তোমার কাছে হেরে গিয়েছি। ও বিয়ে, এই পাশা খেলায় যখন আমি তোমার কাছে হেরে গিয়েছি, থাকবো না তোমার কাছে, থাকবো না এই মোহমেন্দ্র ঘরে, সব কিছু পরিত্যাগ করে চলে যাবো নিয়েছি। না প্রভু না। ওগো প্রভু, না জানো না জানো প্রভু আমাকে ছাড়িয়া আরে তোমাকে পুষবো আমি কাটানো কাটিয়া। প্রভু চলো প্রভু চলো, আমরা আবার পাশা খেলবো। হ্যাঁ প্রভু। একবার পাশা খেলায় তোমার কাছে হেরে গিয়েছি তো কি হয়েছে, এসো বিয়ে, পাশা আমরা আবার খেলবো। এবারে দ্বিতীয়বারের জন্য পাশা তুমি আগে খেলবে, কেমন? দেখেছো বিয়ে, এবারে যে তুমি আমার কাছে হেরে গিয়েছো, প্রভু দাও বিয়ে দাও, পাশা খেলার নিয়ম অনুসারে এবারে তোমার সুন্দর রূপ যৌবনে আমায় ছোট সিঙ্গার দাও। না প্রভু না। ওগো প্রভু বিয়ে কেন? জানো প্রভু, আজ ভালো নয় প্রভু, এ ধরিয়া রাত্রি দিনে আরে শুনিলে বলিবে মন্দ ওই ব্রাহ্মণের সজ্জনে। আজ ভালো নয় প্রভু, হস্ত কারাকারি। আর তুমি কিনা জানো প্রভু, আমি অল্প বয়সের নারী। জানো প্রভু, ওই গৃহস্থে গাড়িয়া গাছ গোড়ায় দেয় জল, আর আগে খায় পাতে খোল, পিছে খায় তারা ফল। গৃহস্থে পান দিয়ে ঘর বাড়িয়া দেয় টুই, আর ওই মতো নারীর যৌবন 12 বছর দই। জানো প্রভু, ওই পড়ার মাচার ধন নয় প্রভু যে ধার করিতে যাবে, আরে নিজের মাচার ধন প্রভু নিত্যে পড়িয়া খাবে। তাই কি বলছি, আজকে রাত্রে যদি শুভে যায়, আরে প্রভাতে আলিঙ্গনে দিব, বলিলাম আমি তোমায়। সত্যি বলছো কি তুমি? সত্যি হ্যাঁ প্রভু। তাই যদি হয় পাশা আমরা আর খেলবো না, তোমার কথা মতো সব কিছু হবে বিয়ে। জানো বিয়ে জানো, তুমি হয়তো জানো না, আমার উপর রয়েছে পদ্মার দরঙ্গিকা। প্রভু বিবাহ রাত্রিতে সে বলে পরিবেশ সংহার। এর ভয়ে তোমার পিতার বাড়িতে আমি ভোজন করিনি। ও বিয়ে, তোমার পিতার বাড়িতে যখন তাই ক্ষুধাময় শরীর যেন আমার পরিশ্রমময় হয়ে গেছে। যাও না বিয়ে যাও, তুমি আমার জন্য কিছু রন্ধন করে নিয়ে আসো। ওগো প্রভু, এই লোহমেন্ড ঘরে আমি কোথায় কি পাবো? দেখতে পাচ্ছি দিদিমুটি নারী বলে ঠিকিরি করিয়া, রন্ধন করো হে প্রিয় তুমি মঙ্গলের চাও।
তবে আমি তাই করব। প্রিয়ে, ও প্রিয়ে, বলো প্রভু। তুমি যতক্ষণ আমার জন্য রন্ধনশালায় রন্ধন করবে, তার পূর্বে আমায় একটু শয্যার ব্যবস্থা করে দাও প্রিয়ে। বেশ প্রভু।